আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আমরা সবাই তো মাছ খেতে কম বেশি সবাই অনেকই ভালোবাসি। আর এইভাবে যদি এই মাছ আপনারা এইভাবে রান্না করেন তাহলে কিন্তু আরও ভালোবেসে ফেলবেন। তো চলুন আমি কিভাবে মাছ রান্না করি সেটা আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো আমি এখানে নিয়ে নিয়েছি মাছ এবং পেঁয়াজ কুচি। তো মাছটা আমার খুবই ভালোভাবে ধুয়ে বানানো হয়ে গেছে, পেঁয়াজগুলোও বানানো হয়ে গেছে। তো এবার আমি মাছের হাঁড়িটা করে নিচ্ছি। প্রথমেই আমি মাছগুলো দিয়ে দিচ্ছি এক এক করে। এখানে 9 পিস মাছ আছে। আপনারা কীভাবে মাছ রান্না করেন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর আমি কীভাবে মাছ রান্না করছি রেসিপিটা ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন। অনেকেই মাছটি ভেজেও রান্না করেন, কিন্তু আমি আজকে না ভেজেই কাঁচা মাছ রান্না করে দেখাবো। এবার আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচিগুলো। মূল কথা হচ্ছে আমি যেভাবে মাছ মশলা দিয়ে রান্না করি আমি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। এভাবে রান্না করে দেখবেন, অনেক টেস্টি হবে খেতে আর অনেক ভালো লাগবে। পেঁয়াজগুলো আমি হাতের সাহায্যে খুবই ভালোভাবে ভেঙে ভেঙে হাঁড়িতে দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ। আপনারা যদি রান্নার ভিডিও আরও দেখতে পছন্দ করেন তাহলে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। এবার দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এখানে আমি 2 চা চামচ হলুদ গুঁড়ো ব্যবহার করলাম। আপনারা আপনাদের মধ্যেই মশলাগুলো দেবেন। এখানে দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো 1.5 চা চামচ দিলাম। এবার দিয়ে দেব তেল আর জল। তেল ও জল দেওয়া হয়ে গেলে আমি ভালোভাবে মাছটা গ্যাসে চাপিয়ে দেব। আর এখানে আমি দিয়ে দিচ্ছি 2টো কাঁচা লঙ্কা। আমি এখানে 2টা কাঁচা লঙ্কা ব্যবহার করেছি, আপনারা চাইলে এখানে 4টে কাঁচা লঙ্কা দিতে পারেন। তো মশলাগুলো আমার দেওয়া কমপ্লিট। এবার তেল আর জল দিয়ে দিলেই তৈরি হয়ে যাবে। আমি রান্না করাটাও দেখালাম না, এর জন্য আমি দুঃখিত। তো দেখে বুঝতেই তো পারছেন রান্নাটা কত সুন্দর হয়েছে এবং টেস্টি। আজকের ভিডিওটি এতটুকুই। আল্লাহ হাফেজ।